आई एम पार्थराज मिश्र असिस्टेंट टीचर इन जियोग्राफी अमरसी रघुनाथ हाई स्कूल अमरसी पटाशपुर पूर्व मेदिनीपुर वेस्ट बेंगल फॉर्मर असिस्टेंट टीचर सिल्दा राधाचरण इंस्टीट्यूशन वेस्ट मिदनापुर नाउ इन झाड़ग्राम डिस्ट्रिक्ट एंड तेतुल मीडिया सुरेंद्र तप शिक्षा निकेतन ऑल आर मोस्टली वेलकम रिस्पेक्टेड viewers and subscribers who are watching this video, all are mostly welcome to today's class. Today we know today is Earth Day. In this day I will discuss about Earth Day, that means what are the significance or importance of Earth Day, that will be discussed in this video. So let's start. At first I will discuss in English and at last I will discuss in Bengali also in detail. I already wrote a paragraph about Earth Day. So, at first, all are requested to watch the video, to watch to the blackboard, and let's read. Earth Day 2021. Every year, Earth Day is celebrated on 22nd April. We all know this. It is also recognized as the largest civic event in the world. The day marks the anniversary of the birth of modern environmental movement in 1970. The first Earth Day was celebrated on 22nd April 1970. It became a topic of discussion after more than 20 million Americans took to the streets to protest against environmental ignorance by the government. Since then, it has been an annual event. Governments and NGOs of about 195 countries organize special events to spread awareness among masses about climate change and global warming. The day inspires us to act towards protection of the environment and focus on the need of conservation. Today is the 51st anniversary of Earth Day. The theme of the Earth Day 2021 is to restore our Earth. I will repeat, the theme of the Earth Day 2021 is to restore our Earth. It focuses on adopting natural processes and emerging eco-friendly technologies that can restore ecosystem. It focuses on adapting natural processes. It focuses on adapting natural processes and emerging eco-friendly technologies that can restore ecosystem. Earth Day is symbolic of all that we are aiming to do to make this world a better place for future generations. We should celebrate this every day. We hope every day will be Earth Day in coming days. এবারে আমি
বাংলা ভাষায় বিষয়টা উপস্থাপন করব। আমরা সবাই জানি 1970 সালে প্রথম আমেরিকান একজন সেনেটর আমেরিকান জনগণকে নিয়ে রাস্তায় নেমে পরিবেশ সম্পর্কে সরকারের যে নেতিবাচক মনোভাব, ইগনোরেন্স, সেই বিষয় নিয়ে প্রোটেস্ট করার জন্য রাস্তায় নেমেছিলেন। সেদিন থেকে অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড ডে প্রতিপালন চালু হয়েছে বলে আমরা বলতে পারি। বাট 2009 সালে ইউনাইটেড নেশনস 22nd এপ্রিলকে ডেজিগনেটেড করেছেন অ্যাজ ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে, ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে। তাহলে যদিও আমেরিকাতে সর্বপ্রথম 1970 সালে এই ধরনের একটা প্রোটেস্ট স্টার্ট হয়েছিল, যে প্রোটেস্টের মূল বিষয়বস্তু ছিল আমেরিকান জনগণ রাস্তায় নেমেছিলেন মিস্টার নেলসন নামক একজন যে সেনেটর তার লিডারশিপের আন্ডারে, সেই প্রোটেস্টের মূল বক্তব্য ছিল জনগণের মধ্যে একটা মাস অ্যাওয়ারনেস তৈরি করা এবং গভর্নমেন্ট সহ বিভিন্ন ক্ষেত্রে যে পরিবেশ সংক্রান্ত ইগনোরেন্সগুলো আছে, অজ্ঞতাগুলো আছে, সেই অজ্ঞতাগুলোর ব্যাপারে সবাইকে সচেতন করা, অজ্ঞতাগুলো দূর করে কিভাবে আমরা পরিবেশকে সুন্দর করে বাঁচাতে পারি তার জন্য একটা প্রথম যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনটা হয়েছিল 22 এপ্রিল 1970। 2009 সালে এই দিনটাকেই, 22 এপ্রিল দিনটাকেই ইউনাইটেড নেশনস ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে হিসাবে চিহ্নিত করেছেন এবং আজকে গোটা পৃথিবীতে প্রায় 195টি দেশের সরকার এবং বিভিন্ন দেশের বিভিন্ন এনজিও যারা নন গভর্নমেন্টাল অর্গানাইজেশনগুলো আছে, সমাজসেবক সংস্থা যেগুলো আছে, তারাও কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করেন, যে কর্মসূচিগুলোর মাধ্যমে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করা হয় পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে, পৃথিবী সম্পর্কে, যাতে করে মানুষ পৃথিবীকে ভালোবাসতে পারে এবং পৃথিবীকে বাঁচিয়ে রাখতে পারে। কারণ আমরা আজকে এটা বুঝতে পেরেছি যে পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যারা পৃথিবীতে সবার শেষে এসেছে, বাট তারা কিন্তু পৃথিবীর সব থেকে বেশি রূপ, রস, গন্ধ, সুযোগ সুবিধা, সম্পদের ব্যবহার করে নিজেদের সুখ সমৃদ্ধির ব্যবস্থা করেছে। তাই মানুষকেই দায়িত্ব নিতে হবে এই পৃথিবীর প্রাকৃতিক পরিবেশকে বাঁচাতে, এই পৃথিবীর যে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমকে বাঁচাতে, এই পৃথিবীর যে হ্যাবিটেট তাকে বাঁচাতে, এই পৃথিবীর যে বায়োম তাকে বাঁচাতে, এই পৃথিবীর যে খাদ্য শৃঙ্খল তাকে বাঁচাতে। অর্থাৎ পৃথিবী যেন নির্দিষ্ট নিয়মে চলে, এই নিয়মগুলো যত আমরা জানবো তত আমরা এই আমাদের যে সকলের বাসস্থান গোটা পৃথিবীর 750 কোটি মানুষের বাসস্থান এই পৃথিবী, এই পৃথিবীকে আমরা বাঁচাবো, পৃথিবীকে আমরা রক্ষা করব। আর পৃথিবী রক্ষা পেলে তবেই কিন্তু আমরা রক্ষা পাব। পৃথিবীকে ক্ষতিগ্রস্ত করে, পৃথিবীর প্রাকৃতিক পরিবেশকে ধ্বংস করে, পৃথিবীর বায়ু দূষণ, জল দূষণ এবং মাটি দূষণের মাধ্যমে পৃথিবীর চরম ক্ষতি করে আমরা এই পৃথিবীতে নিজেরাই টিকতে পারবো না। তাই আমাদের আজকে সময় এসেছে এই বিষয়ে শুধু সচেতন হওয়ার নয়, রাস্তায় নেমে সকলকে আন্তরিকতার সঙ্গে কাজ করার, যাতে করে আমরা পৃথিবীর প্রাকৃতিক পরিবেশকে বাঁচিয়ে রাখতে পারি। একটু যদি বিস্তৃতভাবে ব্যাপারটাকে ব্যাখ্যা করি তাহলে ব্যাপারটা সকলের কাছে আরো সহজ বোধ্য হবে। আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের সকলের সহজ উপলব্ধির জন্য আমরা একটু ব্যাখ্যা করে বলি। আমরা জানি যে আজ থেকে প্রায় 470 কোটি বছর আগে আমাদের এই পৃথিবী সৃষ্টি হয়েছিল বলে বিজ্ঞানীদের অনুমান। তা বিজ্ঞানীরা যা বলছেন তাদের সেই বক্তব্য অনুসারে পৃথিবী যখন সৃষ্টি হয় তখন পৃথিবী সূর্য বা সূর্যের মতো
কোন নক্ষত্রের দেহ থেকে সৃষ্টি হয়েছে প্রত্যেকটা গ্রহ। তাই যখন পৃথিবীর নামক গ্রহ সহ আরো অন্যান্য গ্রহগুলো সৃষ্টি হয়, সেই গ্রহগুলো প্রাথমিক অবস্থায় কিন্তু নক্ষত্রের দেহ থেকে সৃষ্টি হওয়ার জন্য সেগুলো কিন্তু জ্বলন্ত গ্যাসীয় অগ্নিপিণ্ড ছিল। আমরা জানি সূর্যের কেন্দ্রের তাপমাত্রা প্রায় 1.5 কোটি ডিগ্রি সেন্টিগ্রেড এবং সূর্যের বাইরের তাপমাত্রা 6000 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আমরা এখান থেকে অনুমান করতে পারছি, এখান থেকে কল্পনা করতে পারছি যে সূর্যের দেহাবশেষ বা নক্ষত্রের দেহাবশেষ থেকে গ্রহগুলো যেহেতু সৃষ্টি হয়েছে, তাই প্রাথমিক অবস্থায় পৃথিবীর টেম্পারেচার কিরকম ছিল। পৃথিবী জ্বলন্ত গ্যাসীয় অগ্নিপিণ্ড হিসাবে জন্মগ্রহণ করেছিল সূর্য বা সূর্যের মতো কোনো নক্ষত্রের দেহ থেকে। এবারে কোটি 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 বছর ধরে তাপ বিকিরণ করে ঠান্ডা হতে হতে পৃথিবী প্রথমে গ্যাসীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হয়, আরো কোটি কোটি বছর পর তরল অবস্থা থেকে পৃথিবীর উপরিভাগটা কঠিন হয়। এই উপরিভাগটা যখন কঠিন হয় তখন তাকে আমরা বলছি শিলামণ্ডল। এই শিলামণ্ডলের ওপরেই আমরা কিন্তু বসবাস করছি। এই শিলামণ্ডলের দুটো ভাগ আমরা জানি, একটা হচ্ছে মহাদেশীয় শিলাস্তর, একটা হচ্ছে মহাসাগরীয় শিলাস্তর। মহাদেশীয় শিলাস্তরকে আমরা শিয়াল বলে বলে থাকি আর মহাসাগরীয় শিলাস্তরকে আমরা সীমা শিলাস্তর বলে বলে থাকি, এগুলো আমরা জানি। এই যে শিলামণ্ডল সৃষ্টি হলো, এই শিলামণ্ডল সৃষ্টি হওয়ার পর পৃথিবীর বুকে এক অভাবনীয় ঘটনা ঘটেছে। প্রথমে পৃথিবীতে বায়ুমণ্ডল সৃষ্টি হয়েছে, বহুদিন ধরে বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে বায়ুমণ্ডল সৃষ্টি হয়েছে এবং আমাদের এই পৃথিবীর বুকে যে সমস্ত অজৈব পদার্থ আছে সেই অজৈব পদার্থগুলো থেকেই কিন্তু পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছে, সর্বপ্রথম কোষের সৃষ্টি হয়েছে বা প্রাণের সৃষ্টি হয়েছে আমরা বলতে পারি। প্রাথমিক অবস্থায় পৃথিবীতে এককোষী উদ্ভিদ এবং এককোষী প্রাণী, সেখান থেকে বিবর্তনের ধারায় কোটি কোটি বছর পেরিয়ে আমরা কিন্তু বিভিন্ন ধরনের বহুকোষী উদ্ভিদ এবং বহুকোষী প্রাণীর সৃষ্টি হতে দেখেছি। যদিও একেবারে নিখুঁতভাবে বিজ্ঞানীদের কাছে স্পষ্ট ধারণা নেই কিভাবে এই অজৈব পদার্থগুলো থেকে কনগ্লোমারেট হয়ে আজকে আমাদের এই জৈব জগৎ সৃষ্টি হলো বা জীব জগৎ সৃষ্টি হলো, এখানে কিন্তু অনেক গ্যাপ আছে নলেজের। তা সত্ত্বেও বিজ্ঞানীরা যতটা আবিষ্কার করতে পেরেছেন, যতটা জানতে পেরেছেন, তার ভিত্তিতে আমরা বলতে পারি এককোষী উদ্ভিদ এবং এককোষী প্রাণী থেকে ধীরে ধীরে বিবর্তনের ধারায় এত বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং প্রাণী সৃষ্টি হয়েছে, বহুকোষী প্রাণী সৃষ্টি হয়েছে এবং এই প্রাণের বিবর্তনের একেবারে শেষে সৃষ্টি হয়েছে মানুষ মাত্র 30 লক্ষ বছর আগে। তাহলে পৃথিবীতে সবার শেষে মানুষ এসেছে এবং মানুষই কিন্তু একমাত্র প্রাণী যারা পৃথিবীতে বিবর্তনের ধারায় সব থেকে উন্নত প্রাণীতে পরিণত হতে পেরেছে। পৃথিবীর সব থেকে বেশি সুযোগ সুবিধা, সম্পদের ব্যবহার, রূপরস গন্ধ ব্যবহার করে নিজের সমৃদ্ধি বৃদ্ধি করেছে, সভ্যতার অগ্রগতি ঘটিয়েছে। তাই পৃথিবীর সব থেকে উন্নত প্রাণী হিসাবে মানুষকে এই দায়িত্ব নিতে হবে এই পৃথিবীকে রক্ষা করার। এই পৃথিবীকে রক্ষা করার দায়িত্ব বছরে একদিন নিলে হবে না, আমাদেরকে প্রত্যেকটি দিনকেই আর্থ ডে বা ধরিত্রী দিবস বা বসুন্ধরা দিবস হিসাবে ভাবতে হবে। পৃথিবীর প্রতিটি মানুষকে পৃথিবী সৃষ্টির ইতিহাস, পৃথিবীতে জীবের বিবর্তনের ইতিহাস, এইগুলো যদি আমরা জানতে পারি, এগুলো যদি আমরা বুঝতে পারি, তবেই আমরা পৃথিবীকে ভালোবাসবো এবং পৃথিবীকে আমরা ভালোবাসলে তবেই পৃথিবীকে আমরা রক্ষা করার জন্য উদ্যোগী হব। তাই
আমাদের উন্নত প্রাণী হিসাবে, শিক্ষিত সচেতন বুদ্ধিমান মানুষ হিসাবে আমাদের যেটা সব থেকে বড় দায়িত্ব, এই পৃথিবী যেটা আমাদের সকলের বাসস্থান, এই বাসস্থানকে আমরা বাঁচাবো, এই বাসস্থানকে আমরা টিকিয়ে রাখবো, এই বাসস্থানকে বাঁচালে তবেই আমরা পৃথিবীতে বাঁচতে পারবো, তবেই আমরা পৃথিবীতে টিকে থাকতে পারবো। এই কথাটা মানুষের কাছে তুলে ধরার জন্য, পৃথিবীর 750 কোটি মানুষের মধ্যে এই সচেতনতা সৃষ্টি করার জন্য সরকারি স্তরে পরিবেশ সম্পর্কে যে একটা নেতিবাচক মনোভাব কাজ করে, উন্নয়নের ক্ষেত্রে পরিবেশকে সবসময় বাদ দিয়ে উন্নয়নের কথা ভাবা হয়, পৃথিবীর প্রত্যেকটি দেশে পরিবেশ যে সমানভাবে গুরুত্ব পায় না, আমরা যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট থেকে এখনও বহু দূরে আছি, এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট থেকে দূরে থাকলে কিন্তু আমরা পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ, পৃথিবীর সাংস্কৃতিক পরিবেশকে বাঁচাতে পারবো না। এই কথাগুলো মানুষের কাছে তুলে ধরার জন্য, এই কথাগুলো মানুষের কাছে ভালোভাবে পৌঁছে দেওয়ার জন্য একটি প্রতীকী দিবস যার নাম ওয়ার্ল্ড আর্থ ডে, বা আমরা বলতে পারি বিশ্ব ধরিত্রী দিবস। আমরা জানি 1970 সালে যেদিন প্রথম আমেরিকান জনগণ, লিডারশিপ অফ মিস্টার নেলসন, সেনেটর আমেরিকা, তার নেতৃত্বে প্রথম রাস্তায় নেমেছিলেন, তখন আর তার সূত্রপাত হয়েছিল। তাই আজকে যদি সেই দিনটাকে আমরা মাথায় রাখি, আজকে হচ্ছে আমাদের 51তম ধরিত্রী দিবস। যদিও 2009 সালে ইউনাইটেড নেশনস এটাকে ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে হিসাবে অলরেডি রেকগনাইজ করেছেন, এবং এখন গোটা পৃথিবীতে প্রায় প্রত্যেকটি স্বাধীন সার্বভৌম দেশ এবং সেই দেশের বিভিন্ন অর্গানাইজেশন, এনজিও, তারাও কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে এই ধরনের পরিবেশকে বাঁচানোর জন্য প্রচেষ্টা নিচ্ছেন। আমরা এক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্ব দেব কোন ক্ষেত্রে, এবছরের যে আমাদের থিম 2021 সালের, সেই থিমটা হচ্ছে রেস্টোর আওয়ার আর্থ, রিস্টোর আওয়ার আর্থ। আমাদের পৃথিবীকে আমাদের রেস্টোর করতে হবে। এই রেস্টোর আওয়ার আর্থ বলতে কি বোঝাচ্ছে, ইট ফোকাসেস অন অ্যাডাপ্টিং ন্যাচারাল প্রসেসেস। আমাদের পৃথিবীর যে বিভিন্ন প্রকার প্রাকৃতিক প্রসেসগুলো আছে, আমি যেগুলো একটু আগে বললাম, প্রাকৃতিক প্রসেস মানে আমরা বলতে চাইছি যেগুলো, সেটা হচ্ছে আমাদের যে খাদ্য শৃঙ্খল আছে, আমাদের যে বাস্তুতন্ত্র আছে, আমাদের যে জীব বৈচিত্র্য আছে, আমাদের যে খাদ্যের পিরামিড আছে, শক্তির পিরামিড আছে, আমাদের সামগ্রিকভাবে যে সালোকসংশ্লেষ প্রক্রিয়া আছে, আমরা গোটা পৃথিবীতে যে বায়ো জিওলজিক্যাল সাইকেল কাজ করছে, জড় শক্তির নিত্যতা সূত্র কাজ করছে, ভরের নিত্যতা সূত্র কাজ করছে, এই ধরনের যা যা ন্যাচারাল প্রসেসগুলো কাজ করছে, সেই ন্যাচারাল প্রসেসগুলোকে আমরা কীভাবে অ্যাডাপ্ট করতে পারি, অভিযোজিত করতে পারি, ধরে রাখতে পারি, অ্যান্ড ইমার্জিং ইকো ফ্রেন্ডলি টেকনোলজিজ, এবং আমরা সভ্যতার অগ্রগতির জন্য যে প্রযুক্তির উন্নয়ন ঘটাবো, সেখানে ইকো ফ্রেন্ডলি টেকনোলজি আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে। ইকো ফ্রেন্ডলি টেকনোলজি মিন্স আমাদেরকে কিন্তু সবুজকে বাঁচাই, বাঁচিয়ে জীবাশ্ম জ্বালানিকে না পুড়িয়ে, প্রকৃতিকে রক্ষা করে, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষা করে আমরা যা কিছু আগামী দিনের কার্যকলাপ করবো, ইকো ফ্রেন্ডলি টেকনোলজিগুলো আমরা প্রত্যেকটা ক্ষেত্রে ব্যবহার করার চেষ্টা করব, যাতে করে দ্যাট উই ক্যান রেস্টোর ইকোসিস্টেম, আমাদের সামগ্রিক বাস্তুতন্ত্র, আমাদের সামগ্রিক জীব বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখতে পারি এবং পৃথিবীর পরিবেশকে বাঁচাতে পারি, জলবায়ু পরিবর্তন থেকে পৃথিবীকে রক্ষা করতে পারি। পৃথিবীতে যে বিশ্ব উষ্ণায়নের মারাত্মক প্রভাব দেখা দিয়েছে, সেই বিশ্ব উষ্ণায়নের প্রভাবে এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে আজকে যে ওজোন হোল সৃষ্টি হচ্ছে, তার ফলে যে ভয়ানক কুপ্রভাব পড়ছে, সেখান থেকে পৃথিবীকে বাঁচাতে পারি, সেই বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরাই একমাত্র উদ্দেশ্য এই আর্থ ডে। তাই আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি আজকের দিনটার গুরুত্ব, আজকের দিনটার সিগনিফিক্যান্স, আজকের দিনটার ইম্পর্ট্যান্স, আজকের দিনটার তাৎপর্য এবং গুরুত্ব তোমরা নিশ্চয়ই আজকের এই ক্লাসটা থেকে উপলব্ধি করতে পারছ। আমার তোমাদের সকলের প্রতি আহ্বান থাকবে, তোমরা কিন্তু অবশ্যই
নিজেরা তো উপলব্ধি করবে, অনুধাবন করবে, এবং তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের আত্মীয় পরিজন, তোমাদের পাড়া প্রতিবেশী সবার কাছে এই বার্তা পৌঁছে দেবে যে আমরা সবাই আসুন হাতে হাত ধরে এই পৃথিবীকে রক্ষা করি, যাতে করে আগামী প্রজন্ম এই পৃথিবীর সমস্ত রূপ রস গন্ধ অনুভব করতে পারে, উপভোগ করতে পারে। আমরা যেন এমন পৃথিবী তাদের জন্য না রেখে যাই যাতে করে তারা পৃথিবীতে জন্মগ্রহণ করে মহা বিপদে পড়ে যায়, সেই বিপদে ফেলে দেওয়াটা আমাদের কাজ নয়। আমাদের পরবর্তী প্রজন্মের স্বার্থে, পৃথিবীকে সুন্দর সুস্থ পৃথিবী উপহার দেওয়ার স্বার্থে, প্রজন্মদের কাছে নতুন পৃথিবী, সুন্দর পৃথিবী, সুস্বাস্থ্য সম্পন্ন পৃথিবীকে উপহার দেওয়ার স্বার্থে আমাদের সবাইকে কিন্তু এই আর্থ ডের সিগনিফিকেন্স এবং ইম্পর্টেন্স উপলব্ধি করতে হবে। শুধু উপলব্ধি করলে হবে না, সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। বাস্তবে আমাদের পৃথিবীকে সেইভাবে ভালোবেসে কাজ করতে হবে, পৃথিবী পরিবেশ প্রাকৃতিক পরিবেশ রক্ষার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। যদি আমরা শুধুমাত্র আমাদের পড়াশোনার ক্ষেত্রে এটা সীমাবদ্ধ রাখি চলবে না, বাস্তবে পৃথিবীর মাটি জল বাতাসকে রক্ষা করে একটা সুন্দর সুস্থ পৃথিবী পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে হবে, এটাই সব থেকে বড় উদ্দেশ্য আর্থ ডে পালনের জন্য। তাই শেষ করব কবি সুকান্ত ভট্টাচার্যের সেই বিখ্যাত ছাড়পত্র কবিতা, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। আমি আবারও বলছি, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। সবাইকে আরো একবার আমার তরফ থেকে নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে, আমার স্নেহের ছাত্রদের ভালোবাসা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। থ্যাংক ইউ ভেরি মাচ।